Hey guys, forget my face and enjoy the view. अभी तक ये धरो 200 किलोमीटर हो गया. 200 किलोमीटर. सैल्यूट है आपको. गुड मॉर्निंग फ्रेंड्स, गुड मॉर्निंग फ्रॉम शिलीगुड़ी. तो बंधुरा तुम्हारे कल रात देखिए पेट्रोल पाम्पे थकब तो पेट्रोल पाम्पे छोकार मानुष खूब भलो छोड़ने हेल्प कर आज के बसि लेट करब ना अनेक लेट हो गए एन बच्चे छटा तो एन बैरिए पड़ब आज के देखी कत दूर जावा जाए और सकाल सकाल बेरोनर कारण हे एन एक वेदार ठंडा थे और पर जी बेर तेल प्रचंड रोद थे से सैकेल चालानो जाए ना तो तुम्हारा भिडियो शेष पर्त देखते थको और हमारे चैनल नतून हम अवश्य चैनल सबसक्राइब कर दिव भाई लोक एटा हे फुलबाड़ी और हमें एखान 5-6 किलोमीटर गेले हाईवे उठब रास्ता जैम मन हे सामने वेलकम टू मोहनंदा बैरेज तो हमें एखी मोहनंदा बैरेजर ऊपर दिए रास्ता आछे मोटामोटी अनेक जगह अफरोडिंग आछे आबार अनेकटा भालो आछे तुम्हें आमार डाइन साइडे देखते पाच्छो सेविंग किंगडम मे बी एटाई हयतो सेविंग किंगडम कारण एरकम वाटर पार्क शिलीगुड़ीते एकटाई आछे तुम्हारा तो गोपो तो देखते पाच्छो ना किन्तु आमि आमार चोख दिए ठीक ही देखछि इच्छा आछे एखाने एसे एटार मजा नेवार देखा जाक हबे कोनो एकदिन एखान थेके शुरू होच्छे फोर लेन फोर लेन स्टार्ट एखने लेखा आछे फोर लेने गाड़ी चालान मजाई आलादा तो आमादेर गाड़ी नहीं आमादेर एखन एटाई गाड़ी एटाई आमादेर बाइक एटाई आमादेर साइकेल आमरा फोर लेनेर पाशे एकटा होटेल पेलाम एखन एखाने किछु खाबो देखि कि आछे रुटी आछे ना आर कि होबे कतक्षण समय लगे रुटिर साथ सकाल ब्रेकफास्ट कर ब्रेकफास्ट एक हेवी खबर खेल तीनटे रुटी और साथ तड़का और सवार शेषे खेल चा एक हेवी खबर खेल तर कारण हाईवे जा रास्तार पास सरकम दोकान पाबना तो एक हेवी खबर खेल निल आज के खबर एक हेवी खाई तेल शरीर एक जोर बेसिव पाव जाए तो से जो एक खबर हेवी खबर खेल और एन आबार शुरू कर और एखान इसलमपुर डेस्टिनेशन हे 62 किलोमीटर वेदार आज के एकदम परिष्कार मैं रोद उठे मेघला वेदार नहीं बिस्टी हार सम्भावनाओ नहीं ओ भाई रास्ता कि गए एकदम कि शार्प टर्निंग सामने रास्तागुलो एकदम झाक्का हाईवे साइकेल चालिए एकदम आलदा शांति एखे माइस्टोन आ इस्लामपुर 52 किलोमीटर मैंने खावा दावर पर 10 किलोमीटर चालिए आसलम नन स्टप कौ ए रेस्ट नहीं एदिगे चा बागान आगछे बागान देखते सुंदर देखो वाओ चा बागान एक सत्य आलदा सौंदर्य जो तो देखी तत तो ही मन है तक थी बोरिंग बोले किछु ही नहीं चा बागने बेपारटा हलो जे कालके आमार मोबाइल रिचार्ज हो गेछे और आज के सुमनेर मोबाइल रिचार्ज शेष तो बेचारा अनेकक्षण थेके बोलछे जे रिचार्ज करब कोनो दोकानी खोला पाच्छे ना तो एखन मन खराब और भिडियो पोस्ट करते पाच्छे ना कांछिस भाई तुई भाई पक्का 25 किलोमीटर थेके 30 किलोमीटर आसलाम शिलीगुड़ी तो एकटा दोकान खोला नेई एकटा मार्केट बोलते किछु खोला नेई ताहले ভাবতে পারছো ভাই মুডটা তো অফ হবে তাহলে ওর মনের কষ্টটা বুঝতে পারছো তোমরা ছেলে ভিডিও আপলোড দিতে পারছে না সাবস্ক্রাইবাররা ওয়েট করছে তাহলে আমরা ইসলামপুর হয়ে গেলে অনেকটা ঘুরে আইতো তো ওইদিকে কি জন্য যাবে আচ্ছা আচ্ছা অনেকে বলেছে ইসলামপুর হয়ে ওইদিকে বিহার না না ওইদিকে তো বিহার তো পূর্ণিয়া আচ্ছা মানে ঘোরা হবে অনেকটা হ্যাঁ অনেক ঘোরাই তাহলে আমরা এই ঘোষপুকুর হয়ে এটা দিয়ে যাব সিধা চলে এইটা অনেক রাস্তা সে পাবে আমরা যদি ইসলামপুর হয়ে যেতাম তাহলে অনেকটাই ঘোরা হতো तो ঘোষপুকুরে আসলাম এখানে ভাইয়ের রিচার্জটা করলাম তো এখান থেকে আমাদের এক কাকু সাজেস্ট করলো যে তোরা এদিক দিয়ে যা তাহলে অনেক রাস্তা সেফ পাবি তোরা এখানে দিয়ে গেলে খড়িবাড়ি নামে একটা জায়গা আছে তার একটু পার হয়ে বাদিক দিয়ে হাইওয়ে উঠে
একদম বিহার ঢুকে যাবি। তারপর আরেরিয়া কী সব জায়গার নাম বলো, ওগুলো গেলেই আস্তে আস্তে বুঝতে পারবো, কিন্তু বলে এটা দিয়েই ধরে যা। আমরা অনেকক্ষণ থেকেই এই জিনিসটাই খুঁজছিলাম, রাস্তার দিকে দেখছিলাম, কোথাও পাচ্ছিলাম না যে আখের রস কোথায় পাওয়া যাবে। তো আমরা পেলাম হচ্ছে গিয়ে খড়িবাড়ি পার হয়ে। তো আগে একটু কুশের রস খেয়ে নিই, তারপর আবার শুরু করছি। গরমের মধ্যে আখের রস, ফলের রস এগুলো খেলে অমৃত মনে হয়। এক দু গ্লাস খেলাম, তাও মন বলছে যে আরও খাই। এগুলো ন্যাচারাল জিনিস, কোনো মিক্স থাকে না, আর এগুলো খাওয়াও ভালো। আর এখান থেকে বিহার হচ্ছে গিয়ে মাত্র 6 কিলোমিটার, তাহলেই আমরা বিহারে এন্টার করব। বলে ভাইয়া হাম কুছ ভি আছে, সাইকেল সে আমি যাইগে কেদারনাথ। কেদারনাথ কেদারনাথ জানা হ্যাঁ আর হাম লোক যাবে লাদাখ। লাদাখ কাহাঁ সে হো হাম লোক পেছানতে আসাম। আসাম হ্যাঁ, আসাম কা কোন, আসাম কা কোন সা জায়গা, হ্যাঁ আসাম কা কোন সা জায়গা, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট পেছানতে হো আপ? নেই নাম শুনা হ্যায়। হ্যাঁ ও আছে। তো ডেস্টিনেশন কে হ্যায়? বিহার তক, বিহার তো সামনে বিহার বর্ডার মুজফরপুর। মুজফরপুর 340 কিলোমিটার, হিমালয়ান তক ধরো 200 কিলোমিটার হো গিয়া সাইকেল সে। কাল নিকলা থা কাহা নিকলে? কুচবিহার সে। হ্যাঁ আমরা চ্যানেলে শুভঙ্কর ব্লগস 07, শুভঙ্কর ব্লগস 07, রূপক দেব ব্লগস। ঠিক আছে আমি আজকে আমরা আরেরিয়া আরেরিয়া হ্যাঁ শিলিগুড়ি থেকে আসলাম। হ্যাঁ এখান থেকে এখনও 100 কিলোমিটার, আর এখনও 60 কিলোমিটার চলে আসলাম। ভালো, বিহারে প্রবেশ করব আর ওয়েস্ট বেঙ্গলকে টাটা বাই বাই বলবো। বিহার পুলিশ হমকো রুকেগা ক্যা? নমস্তে স্যারজি। আরে এন্ট্রি করে নিলাম, বিহারের রাস্তায় আমরা সাইকেল চালাচ্ছি। হাউ সুইট, একদম আলাদা ফিল। ধরো আমরা বিহারে ঢোকার পর দেখছি অনেক এখানে আনারস চাষ হয়েছে, তো রাস্তার পাশে দেখলাম এক দাদা আনারস বিক্রি হচ্ছে। তো আমাদের মন ছিল যে আনারস খাবো, তো এখন আনারস খাবো, একটা গোটাল নিয়েছি, এটাই দুই ভাগ করে খাবো। বন্ধুরা এখানে আনারস খেলাম, আর এখানে বৃষ্টি হচ্ছিলো, মানে ভালোই বৃষ্টি হচ্ছিলো, তো এখানে কিছুক্ষণ থাকলাম। এখানকার মানুষজন খুবই ভালো আছে, ফ্রেন্ডলি মিশলো আমাদের, পরে অনেক কিছু জানলো, আমরাও জানলাম। আর এখানে আমরা দেখছি রাস্তার পাশ দিয়ে খালি আনারসের দোকান, তোমরাও যদি রাস্তা দিয়ে মানে গরমের টাইম যদি যাও তাহলে তোমরাও দেখতে পারবে আনারসের দোকান রয়েছে। তো আনারস বেশি দামও না, 20-30 টাকা অনেক, মানে একটা গোড়াল পাবে আর খেতেও মিষ্টি। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ বিহারের রাস্তা, আর রাস্তার এক সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এদিকের বাড়িঘরগুলো যেগুলো হচ্ছে গিয়ে বেশিরভাগ টিনের ছাপড়া দিয়েই। ও জি, এখান থেকে তো একদম ভিউ, একদম আগুন, ওভার ব্রিজটাও সুন্দর আর রাস্তাটাও সুন্দর। এই সুন্দরের জন্যে সাইকেল চালাতে সেরকম কোনো কষ্ট মনে হচ্ছে না। কিছু দেখতে গেলে তো ভাই কিছু করতে হবে, কি লাগতেছে তাই না রাস্তাটা? সুমন রাস্তাটা সেই না, সেই মানে ওয়াও ওয়াও। হে গাইস, ফরগেট মাই ফেস অ্যান্ড এনজয় দ্য ভিউ, ব্যাকগ্রাউন্ড ভিউ দেখো। এটা হচ্ছে কি বিহারের ফার্স্ট ওভারব্রিজ ক্রস করছে, ব্রিজটা সত্যি খুব সুন্দর। বিহারের প্রথম পেট্রোল পাম্প, তো আমরা এখানে এসে বললাম যে দাদা আমরা স্নান করবো, স্নানের ব্যবস্থা আছে? তো ওরা বললো তুমি স্নান করো, খেয়ে দিয়ে রেস্ট করো, যা ইচ্ছা করো, আর কি বলার আছে বলো এরকম করে শোনার পর? সত্যি এত হেল্প পাচ্ছি আর এত হেল্পফুল লোক, মানে তোমাদের কি বলবো, ভাষা নেই।
স্নান করার পর এখানে একটা ধাবা আসলাম খেতে। ধাবাটার নাম হচ্ছে বাবাকা ধাবা। আর আমরা আজকে খাচ্ছি ভেজ ডাল, করলা ভাজি, পাঁপড়, আলু সিদ্ধ ভাজি, আর হচ্ছে গিয়ে দই। এটা হচ্ছে গিয়ে এখানকার হয়তো ট্রেন্ড। এটা হচ্ছে বাবা ধাবা, ঠাকুরগঞ্জে এটা আছে পেট্রোল পাম্পের সামনে। আমরা এখানে খেলাম। কত হয়েছে আমাদের? কত হয়েছে আমাদের? তো ভাইয়া নে হামকো পাঁচ জলের বোতল দিল, পাঁচটা, যাতে রাস্তায় খেতে পারি। দাদা তোমার নামটা কি? রঞ্জিত শাহ। রঞ্জিত শাহ, বিহারেই থাকো? ঠাকুরগঞ্জ। ঠাকুরগঞ্জ। তো এই দাদা আমাদের পাঁচটা জলের বোতল দিল, যাতে আমাদের রাস্তায় জলের কোনো সমস্যা না হয়। তো থ্যাংক ইউ দাদা। জয় হর শুভ যাত্রা আপকা। তো দাদা ফার্স্টে পাঁচটা জলের বোতল দিল, তারপরে আবার দিল পাঁচ ছটা আরও দিল, আবার একটা চিবিয়ে ইয়ে দিল, ধূপকাঠি দিল ওখানটা জ্বালানোর জন্য। দাদা খুব হেল্পফুল মানুষ, সবসময় মানুষের পাশে থাকতে চায়। তো দাদা বলছে আমরা তো যেতে পারবো না, তো আমাদের থ্রুতেই দাদা এখান থেকেই পূর্ণ করছে। জয় বাবা কেদারনাথ। ঠিক আছে। বিহারে ঢোকার পরেও যে এরকম ভালোবাসা পাবো আগে জানা ছিল না। পেট্রোল পাম্পে গেলাম, পেট্রোল পাম্পে দাদাগুলো ভালো আছে, বললো তোমরা এখানে স্নান করো, তারপর তোমাদের এখানে যে রেস্ট নেওয়ার থাকে তো তোমরা রেস্টও করতে পারো। তারপর ধাবাটা খেতে গেলাম, তো তোমরা দেখলেই যে ধাবার ওখানে একটা কাগজ ছিল, আমাদেরকে জল দিল, প্রথমে পাঁচটা দিল, তারপরে আরও মানে আমাকে আটটা দিল, আমার বন্ধুকে আটটা দিল, আরও দিল ধূপবাতি, বললো এটা ওখানে জ্বালিয়ে দিও। তো আরও এটাও বললো যদি তোমাদের টাকা না থাকে তো বলো, টাকাও দিয়ে দিচ্ছি। তো এরকম ভালোবাসা যে পাবো এগুলো মানে সত্যি কল্পনার বাইরে। আরও বললো যদি তোমাদের কোনো সমস্যা হয় তো তোমরা আমার ফোন নাম্বারটা নিয়ে রাখো, আমাকে ফোন করো। তো নিয়ে রাখলাম। ভাই লোক, আমরা খাওয়া দাওয়ার পর যে রাইডটা শুরু করেছি তখন বাজছিল দুটা, তো তখন বের হলাম। আর এখানে রোদ মানে আমাদের ওখান থেকে বুঝি তিন ডবল। আর এখানে রোডের পাশে কোনো গাছ নেই, মানে কি বলবো, নাই কোনো বাড়ি, একদম অসহ্য লাগছিলো এই গরমে। আর সেখানে তো ভ্লগ করার কোনো ইচ্ছেই ছিল না, মানে যে আমরা যে আসছিলাম কীভাবে রাস্তাটা দিয়ে সেটা একমাত্র আমরাই জানি। বিহারের যে রাস্তা এরকম হবে ভাবতে পারিনি, কোনো গাছ নেই, মানে বাড়ি তো নেই নেই। হে গাইস, বিহারের ফার্স্ট টোল গেট পার হচ্ছে এখন। আর শুধু এটা আমরা বিহারে না, আমাদের এই পুরো ট্রিপটার মানে কালকের থেকে আজকে অবধি চালানো হোক, এটাই ফার্স্ট টোল গেট। এখান থেকে আরেরিয়া আরও 35 কিলোমিটার। তো রাতও হয়ে গেছে, আর এখান থেকে আমরা যদি আরেরিয়া যাই তাহলে অনেক রাত হয়ে যাবে, আর ওখানে গিয়ে থাকবো কোথায়, তো তখন জায়গা না পেলে অনেক ঝামেলা হয়ে যাবে। তো ভাবছি আগে এখানে দেখি, যদি আমরা এখানে কোথাও থাকতে পারি সেফ জায়গা দেখে তাহলে এখানেই থাকবো। আর রাত্রেবেলা সাইকেল চালানো একটু রিস্ক হয়ে যায়, তখন আমাদের সাইকেলে কোনো লাইট নেই। পেট্রোল পাম্পেই থাকবো। এটা হচ্ছে কি LRP নামে একটা জায়গা, এখানে একটা অনেক দূর পর একটা পেট্রোল পাম্প পেলাম। আর যতদূর আসলাম কোনো পেট্রোল পাম্প ছিল না। তো এখানে এটা হচ্ছে গিয়ে ম্যানেজার সাহেব, যেটা চেয়ারে বসে আছে, তো আমি তার কাছে পারমিশন নিলাম, বললাম আমরা এত দূর থেকে এসেছি এই জায়গায় যাব, তো আমরা আজকের রাতটা এখানে স্টে করতে চাই। তো স্যার আমাদের পারমিশন দিল, বললো তোমরা এই জায়গাটায় টেন্ট লাগাও, এই যে আমাদের সাইকেল দুটো, তো বললো এখানে টেন্ট লাগাও, আর এই জায়গাটা অনেক খোলামেলা আছে, ভাবছি আজকে এখানেই থাকবো। তো বন্ধুরা, আমরা পেট্রোল পাম্পে আসার পর স্নান করলাম। প্রথমে স্নান করে নিজেকে এখন খুব রিল্যাক্স ফিল হচ্ছে। তারপর এখানে গিয়ে একটা ধাবায় খেয়ে আসলাম, আর খেয়ে এসে আমরা টেন্টটা সেট আপ করে ফেলেছি। তোমাদের টেন্টটা একবার দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের টেন্ট, আজকে আমরা টেন্টের ভিতরেই থাকবো। আর এর উপরে আর একটা লেয়ার থাকে, তো আমরা গরমের জন্য দিচ্ছি না, যেটা হচ্ছে গিয়ে ওয়াটারপ্রুফ। তো এখন তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কারই রয়েছে। আর বিহারে এন্ট্রি করার পর থেকে আমার মোবাইলে একদমই নেটওয়ার্ক ছিল না, তো এখন আমরা এখানে এসে নেটওয়ার্ক পেলাম। এটা হচ্ছে গিয়ে LNP বাহাদুরগঞ্জ। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তার কারণ আজকে যা আমাদের কষ্ট হয়েছে, মানে
বিহারে যে গরম হয় এত পরিমাণ সেটা আমরা জানতাম না, প্রচণ্ড গরম ছিল, রাস্তায় কোনো গাছ টাছ ছিল না, তো এর জন্যই আরও খারাপ লাগছে। তো এখন তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়বো, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।